আমার এই খরগোশগুলোকে আলিফ সারাটা দিনই দেখাশোনা করে। মানে ও সারাক্ষণ বাজ পাখি, কোয়েল, ফুল সব সময় এগুলো নিয়ে খুব একটা ফোনে আসক্ত না। তো ফোনের দিকে ওর খুব একটা ইয়ে নাই। যার জন্য আসলে আমি মোটিভেট করার জন্য এই মানে ভিডিওগুলো দেওয়া। যে হয়তো বলতে পারেন যে আপনি কিভাবে তাহলে ভিডিও দিচ্ছেন? আসলে এটা হচ্ছে আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে যদি এ ধরনের প্রকৃতির সাথে যদি মিশিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার বাচ্চারাও এরকম ফোনে আর আসক্ত হবে না। তো আমি সবসময় চেষ্টা করি আলিফকে মানে প্রকৃতির সাথে ওকে সবসময় নতুনভাবে পরিচয় করে দেওয়ার। তো আমি পরবর্তীতে আরো ভিডিও দেব, ইনশাল্লাহ আপনারা দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে, যত বাচ্চাদের জন্য অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ।